কি কারণে হিজড়ার সন্তান হয়? যদি জবাব দিতে পারো, কথা দিলাম তোমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। নাম্বার 3 হইল আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তোমার কাছে জানতে চাই, জান্নাতের ভিতরে যখন মানুষদেরকে প্রবেশ করানো হবে, এই জান্নাতি ব্যক্তিদেরকে আমার মালিক সর্বপ্রথম মেহমানদারি করাবে, এবং কোন খাবার দ্বারা সর্বপ্রথম মেহমানদারি করাবে, এই খাবারের নামটা কি? যদি তুমি বলে দিতে পারো, কথা দিলাম তোমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলিলাম মারহাবা। মুসলমান ভাইরা আমার, এই 3টা প্রশ্ন বড় মারাত্মক প্রশ্ন। তাদের উদ্দেশ্য হলো আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ আমার নবীকে, আমার বন্ধুগণ, মানসিক টেনশনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বললেন, রে ইহুদি ভাই, আমি এই মুহূর্তে তোমাকে জবাব দিতে পারবো না। আমি নিজের পক্ষ থেকে কোনো কথা বলি না, আমার মালিক যতক্ষণ পর্যন্ত না বলে।